হ্যালো হ্যাঁ প্রীত বলো হ্যাঁ তোর একটু স্নানে গেছে গো আর বলো না প্রীত এখানে যে কি হচ্ছে ওই মেহেন্দি নিয়ে কি সব অনুষ্ঠান করবে সেগুলো তো আমি বলবো আমি বলবো প্লিজ হ্যালো প্রীত শোনো না এখানে না সবাই পাগলামো করছে বলছে কি সব মেহেন্দির অনুষ্ঠান হবে নাকি আরে না আমি কিচ্ছু করিনি পুরোটাই দাদার বৌমনি প্ল্যান করছে এই না তুমি কিন্তু একদম আসবে না এটা মেয়েদের অনুষ্ঠান প্রীত বয়েজ আর স্ট্রিক্টলি নট অ্যালাউড মামনি মামনি জানো কেটারিং এর লোকজন এসে গেছে বাবা কথা বলছে আর তত্ত্বের সমস্ত জামা কাপড় শাড়ি ফাড়ি সব এসে গেছে আর যত কসমেটিক্স এসেছে সব কিন্তু ইম্পোর্টেড সব তো এসে গেছে কিন্তু তত্ত্ব আমরা সাজাবো কবে বলো তো কে হেল্প করবে সব হয়ে যাবে তুই এত টেনশন করিস না তো তুই কি কোথাও বেরোবি প্ল্যান আছে আমাকে একটু ড্রপ করে দে না রবের ড্রয়িং ক্লাসে চুমু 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 দাঁড়া তুই তুই প্লিজ আজকে কোথাও যাস না প্লিজ আজকের দিনটা ড্রয়িং ক্লাস অফ দে অফ দিতে পারবো না ওর ড্রয়িং এক্সাম আছে আজকের দিনটা লক্ষ্মী সোনা আমার কিন্তু কেন আরে তত্ত্বের সব জিনিসপত্র এসে গেছে কেউ সাজানো নেই আর তুই বেরিয়ে গেলে সবটা আমার উপর চাপবে বাড়িতে তো অনেকে রয়েছে মামিমণি দুর্জ ছায়া আর তোরই বরঞ্চ বাড়িতে থাক ও তত্ত্ব সাজানোতে হেল্প করুক তাহলেই হবে আমি একা চলে যাব তুই না থাকলে হয় যুব আর তোরই তো নিজে কোণে সে নিজের তত্ত্ব নিজে সাজাবে কেমন হবে ব্যাপারটা তার মানে আমার মেয়ে সব কাজ করবে তাই তো আমি জানতাম ঝুমু তুই এই ঘরে ঢুকলে সব গুজুর গুজুর ফুচুর ফুচুর শুরু হয়ে যাবে তোকে দিয়ে সব কাজ করাবে তারপর কাজ শেষ হয়ে গেলে কেউ ফিরেও তাকাবে না দিদি তুমি কি বলছো দিদি তুমি আমাদের গুরুজন সবার মাথার উপরে থামো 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 ওসব আমাকে বোঝাতে এসো বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হ্যাঁ আর তুমি আমাকে সমানে সমানে অসম্মান করে যাচ্ছ কোনে পিসি তোমাকে কেউ অসম্মান করেনি তুমি তো চুপ করো চুপ করো সবসময় শাশুড়ির প ধরে চলছে শাশুড়ির সুরে সুর মিলছে মা থাক না থাক না সংসারে তো কত অশান্তি হয় মা বলো মামিমণিও বলেছে তুমিও বলেছো এবার তোমরা বন্ধুত্ব করে নাও ভাব করে নাও চলো গা জ্বালানো কথাবার্তা একদম বলবি না ওকে বলে দে মরার পরে আর বিয়ের সময় লোকজনের প্রয়োজন হয় বিশেষ করে আত্মীয় স্বজন আত্মীয় স্বজন ছাড়া শ্রাদ্ধও হয় না বিয়েও হয় না দিদি দিদি আমার ঘাট হয়েছে দিদি